আজকের এই ফ্রিজ ম্যাগনেট বানানোর আইডিয়াটা আসলে আমার মায়ের থেকে পাওয়া। মা প্রায়ই আবদার করে আমার রান্নাঘরে সাজানোর জন্য কিছু একটা জিনিস বানিয়ে দে না। রান্নাঘরে যে আলমারিটাতে রান্নার মশলাপাতি থেকে শুরু করে কাপ ডিশ প্লেট থাকে, সেটা হচ্ছে আমার মায়ের চোখের ধন। যে মধ্যে সেটাতে নানান নতুন জিনিস অ্যাড অন হতে থাকে। তাই হাতে সময় পেতে এই মায়ের প্রিয় আলমারিটাতে সাজানোর জন্য এই ফ্রিজ ম্যাগনেটটা বানাতে বসে পড়ি। আসলে এই ফ্রিজ ম্যাগনেটটা আমি আমার মাকে আইডলাইজড করে বানাবো, এটাই ঠিক করেছিলাম। ফ্রিজ ম্যাগনেট বানাতে আসলে মাউন্ট বোর্ডের দরকার হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে মাউন্ট বোর্ড ছিল না। কিন্তু বস, আমরা বাঙালি, আমরা জুগাড় করে নিই। নতুন জামার ভেতরে যে হোয়াইট কালারের বোর্ডটা থাকে, ওটাকে কম্পাস দিয়ে গোল করে কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপর পেন্সিল দিয়ে বডির আউটলাইনটা করে নিয়েছিলাম। সুপার ক্লে দিয়ে করে নিলাম মুখটা। রেড আর ইয়েলোর কম্বিনেশনে একটা বেস কালার করে পুরোটাতে অ্যাপ্লাই করে নিলাম। পুরোটা কালার হয়ে যাওয়ার পর ক্লে দিয়ে বানানো একটা হাওয়াই চটি অ্যাড করি আর মায়ের এপিক একটা বকার লাইন লিখে দিই। আর উল্টো দিকে ফেবিকুইকের সাহায্যে একটা চুম্বক লাগিয়ে দিই। এই কিউট ফ্রিজ ম্যাগনেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।